আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। সবাই দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওটা আজকের সেই টপিকটা হচ্ছে হেডফোন কিভাবে রিপেয়ার করবেন। এই ধরনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে আরেকটা, তো আপনারা সেটা চ্যানেলে যেয়ে দেখতে পারবেন। সেটা অন্য আইফোনের হেডফোনের রিপেয়ার দেওয়া আছে, সেটা হচ্ছে জ্যাক রিপেয়ার শুধু। আচ্ছা, আমি ওইটা আই বাটনে দিয়ে দিব। আর হচ্ছে এখন যে হেডফোনটা, এটা কিভাবে পুরাতন একটা হেডফোন যেটার স্পিকার অনেক ভালো, খুবই ভালো কোয়ালিটির স্পিকার, কিন্তু আপনার ওই হেডফোনটার বা ইয়ারফোনটার যে তারগুলা সব নষ্ট হয়ে গেছে। এগুলো বেশি দিন বয়স হয়ে গেলে এগুলো নরম হয়ে যায়, প্লাস্টিক টেম্পার নষ্ট হয়ে গেলে নরম হয়ে যায় এবং অনেক জায়গায় ছিঁড়ে যায়, ফেসে যায়, এরকম হয়। সেক্ষেত্রে সেই দামি হেডফোনগুলোর স্পিকার কিভাবে কাজে লাগাবেন সেটার উপরে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। এটা পুরাতন একটা হেডফোন শাওমির। তো এই হেডফোনের স্পিকারগুলো নিয়ে আমি নতুন একটা স্যামসংয়ের হেডফোন হেডফোনে এই স্পিকারগুলো সেট আপ করে দিব। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকুন এবং শিখতে থাকুন।